হ্যালো এভরিওয়ান, আজ আমি চলে এসেছি ক্যাফে এলেতে, বাট এটা কিন্তু কল্যাণীতে নয়, এটা হলো বাঁশবেড়িয়ায়। হ্যাঁ, কল্যাণীর ক্যাফে এলের নতুন একটা আউটলেট খুলে গেছে বাঁশবেড়িয়ার বড়পাড়া মোড়ে। আর ক্যাফেটার অ্যাম্বিয়েন্সটা কিন্তু জাস্ট দারুণ, ভীষণ কিউট আর পুরো একটা ডল হাউসের মতো দেখতে। আমার ভীষণ পছন্দ হয়েছে। মেনুতে কিন্তু বেশ অনেক কিছু অপশানসই আছে, যেমন মকটেলস থেকে শুরু করে মিল্কশেকস, সাথে পিৎজাস, বার্গার, স্যান্ডউইচেস, পাস্তাস, র্যাপস, ডেজার্টস, আর সাথে অনেক কম্বো অফার্স অ্যাভেলেবেল আছে। তো আমরা অর্ডার করে নিয়েছিলাম 199 রুপিজের একটা কম্বো, যেটাই দিয়েছিল চিকেন চিজ বার্গার, 12টা চিকেন পপকর্ন আর একটা কোল্ড ড্রিঙ্ক। আর আলাদা করে অর্ডার করেছিলাম 99 রুপিজের একটা চিকেন বার্গার আর 89 রুপিজের মিডিয়াম পেরি পেরি ফ্রেঞ্চ ফ্রাইস। খেতে কিন্তু সব কিছুই দারুণ ছিল, বাট চিকেন বার্গারটা কিন্তু জাস্ট সেরা, অবশ্যই ট্রাই করো। সো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। টিল দেন, টেক কেয়ার।